যখন একটি ফাইটার জেটকে ধ্বংস করা হয় তো এই অ্যান্টি এয়ারক্রাফট বন্দুকের ব্যবহার হয়ে থাকে, কিন্তু চীনে এই বন্দুক দিয়ে জেটকে ধ্বংস করা হয় না, বরং কি মেঘকে বিস্ফোরিত করা হয়। কারণ মেঘের মধ্যে পানি হয়ে থাকে, আর এটি চালানোর মাধ্যমে বুলেট মেঘের মধ্যে একটি গর্ত তৈরি করবে এবং তারপর নিচে বৃষ্টি হবে। মজা করছিলাম, আসলে এই বন্দুকগুলিতে সিলভার আয়োডাইড ভরা হয়ে থাকে, যা কি আকাশে উঠলে উপরে উঠে আতশবাজির মতো ফেটে যায়। আর পরে এই কেমিক্যাল মেঘের মধ্যে আর্টিফিশিয়াল বৃষ্টি তৈরি করে, যার দ্বারা শুকনো এলাকাও বৃষ্টিতে ভিজে যায়। তাই তো এই চাইনিজরা আকাশে গুলি চালাচ্ছে।